হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ওবাইদুল্লাহ। ইতিমধ্যে আপনাদের সামনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে দেখাবো আমাদের এলাকাতে কতটুকু পানি হয়েছে আর কি। 2 দিনের বৃষ্টিতে আমাদের এলাকাতে কতটুকু পানি এসেছে দেখেন। প্রিয় দর্শক, এই পানির জন্য আমরা বাড়ি থেকে বের হতে পারছি না এবং অনেক পানি। তো দেখতেই পাচ্ছেন আপনাদের এলাকার দৃশ্য, খুবই ভয়াবহ অবস্থা। তো গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে অনেক পানি হয়ে গেছে। গত 2 দিনের বৃষ্টিতে আমাদের এলাকার অবস্থা খুবই খারাপ। তো যদি আমাদের এই ব্লগ ভিডিওটি ভালো লাগে অবশ্যই এই কমেন্ট করে জানাবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।